আসসালামু আলাইকুম গাইস, আমার নাম ইমন। আর এখন বাজে সন্ধ্যা 7টা আর মাত্র আমার ঘুম ভাঙলো। আজকের টাইম হচ্ছে এখন আমি বাসায় যাবো অ্যান্ড দেন খাবো, দেন বের হবো। তারপর দেখা যাক কি ব্লগ করা যায়। Searching for greatness in a sea of the dying and shameless, a sea of the aimless. I don't wanna be one of the nameless. I'ma wake up with the mindset that one day I'm gonna make it, and I don't think এর মাঝে জিতু ভাই আছে এবং সে আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে চায়। আসলে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমাদের বন্ধু মেহেদি। একটু মেহেদির আগে দেখাও, এই যে মেহেদির আগে একটু দেখাও। এই যে মেহেদি, ওই মেহেদি বিয়ে করছে 6 মাস আগে। তার বোন নাম হচ্ছে মৌ, কিন্তু তার আবার বিয়ের আগে একটা বাচ্চা ছিল 1 বছরের। এখন সে এই বাচ্চা সহ বউ দূরে রাখছে, খোরাক পাতি দিচ্ছে না, বউরে খাবার দাবার দিচ্ছিল। সে খুব কষ্টে আছে, কান্দাকাটি করে আমার সাথে ফোন দিয়ে যে বলে যে ভাই আপনি একটু বিষয়টা দেখেন, মেহেদি আমার তো রাইখা চলে গেছে। সেই মেয়েটা আবার এক ছোট ভাইয়ের গার্লফ্রেন্ড ছিল। এখন লাস্ট ডিসিশন আমি ওর সাথে কথা বললাম, ও আমারে বলতেছে যে ভাই আমি তো সে আর একটা গার্লফ্রেন্ড নিয়ে আজকে সকালবেলা বেরোইছি মিটিং এ। আমি বললাম তাই তোর বউ আছে, তুই বউ থেকে গার্লফ্রেন্ড নিয়ে বেরোইছো, এটা কি ধরনের কথা? পরে আবার কয় আমার এইসব করতে অপল বলছে। এই অপল হইছে মেয়েদের মেইন গুরু। প্রোগ্রাম থেকে আমরা বিগত 23 দিন নিখোঁজ। এখন আমাদের প্রিয় অভিভাবক অসুস্থর কারণে আমরা সবাই আবার একসাথে কথা হচ্ছে বাসা থেকে বের হয়ে আজকে গেছিলাম। আমাদের মেহেদির গার্লফ্রেন্ড ব্রেকআপ হওয়ার পরে সে একটা ছোট ভাইয়ের গার্লফ্রেন্ডের সাথে রিলেশনে আবদ্ধ। এখন খুলনাবাসীর উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আমাদের মেহেদি এখন প্রেম করতে পারতেছে না, কিছু মিনিটের অভাবে, কিছু টাকার অভাবে প্রেম করতে পারতেছে না। তাহলে আমরা কিছু টাকা দিয়ে সহযোগিতা করবো, তাকে একটু আমার ভিডিওতে দেখাই। এই যে সেই মেহেদি ভাই যাকে এতক্ষণ কথা হচ্ছে দেখতে পাচ্ছি, একটু লুক দিয়ে দাও। আমি এই ব্লগটার মাধ্যমে একটা কথাই মেহেদিকে উদ্দেশ্য করে বলতে চাই, সেটা হচ্ছে মেহেদি তুমি যতই নষ্টামি বাইরে করো, তোমার বউ আর ছেলের দিকে খেয়াল রাখো। কারণ হচ্ছে তারা এই করোনার ভিতরে খুব অসহায় আছে। আমার ওই ফোন দিয়ে প্রতিদিন কান্দাকাটি করে, ভাই আপনি একটু বিষয়টা দেখেন। এখন মেহেদি, এই যে মেহেদির ওই দেখতে পাচ্ছেন, ওই মেহেদি আমাদের, ও হচ্ছে 1 বছরের বউ ফেলাই তুই 6 মাস হচ্ছে বিয়ে করছে, কিন্তু তার ছেলের বয়স হচ্ছে 1 বছর। কি বলবো, মাস্কটা পরে দাঁড়াও, কারণ হচ্ছে করোনার খুব এখন প্রভাব খুলনায়। এখন মেয়েদের বিষয়টা আমি ভালোভাবে বলতে চাই যে আমাদের মামা আছে, ওই যে পাশে নাজমুল আছে, নাজমুল আবার আছে 4 দিন গোসল করে না। এই বিষয়টা আমি খুব ভালোভাবে বলি, 4 দিন গোসল না করার পর আজকে আমরা চা খাইতে বসছি, ওইখানে মাথা ঘুরে পড়ছে। দাঁড়াও, মাথা ঘুরে পড়ার পরে ওর মাথায় পানি দিয়ে দেখেন এখন মাথাটা ঠিক আছে। মেহেদি তুমি, আমি এই ভিডিওটার মাধ্যমে তোমাকে উদ্দেশ্য করে বলি, সেটা হচ্ছে তুমি তোমার মৌ সহ বাচ্চা 1 বছরের 6 মাস বিয়ে করে খুব কষ্টে আছে, তুমি তাদের দেখাশোনা করার দায়িত্ব তোমার সম্পূর্ণ। ও আবার লিডারের সাথে দেখা করে আসছে, লিডারও বলছে যে তুমি যুবলীগ করো সমস্যা নাই, কিন্তু আছে তোমার ছেলে আর বোর দিকে খেয়াল রাখিও, ভালোভাবে একটা বলো করতে মামা। আল্লাহ। আচ্ছা গাইস, আমরা এখন এখান থেকে চলে যাব এবং দেখি রূপসা ঘাটের দিকে যাই। ওইখানে বন্ধু রয়েছে, রাজ ছোট ভাইরা রয়েছে, ওইখানে যাই, ওখানে ওদের সাথে দেখা করতে হবে এবং তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। বাই দ্য ওয়ে গাইস, এখন আমরা রূপসা ঘাট থেকে একটু যাচ্ছি হচ্ছে চা খাইতে ময়লাপোতা। তো আজকের ওয়েদারটাও খুব বাজে, বৃষ্টি পড়তেছে, কিন্তু তার মধ্যেও আমার বন্ধুরা বলতেছে যে একটু চা খাইতে নিয়ে যাও। তো যাচ্ছি, তো ওদের নিয়ে একটু চা খাই আসি, দেন আবার দেখা হচ্ছে ওইখানে যাই। Yeah, I just wanna be great. Yeah, I just wanna be great. Yeah, yeah. Yeah, I just wanna be great. Yeah, I just wanna be great. Yeah, I just wanna be great. আমরা তো এখানে চা খেতে আসছি, ময়লাপোতার অন্যতম পরিচিত জায়গায়। মামার দোকানের চা, দুধ চা খেয়ে আমরা এখান থেকে বের হয়ে যাবো। অ্যান্ড দিস ইজ ডিপি এমন, and he wants to say something. ওকে, সো গাইস, ময়লাপোতা চলে আসলাম, এখন আমরা একটু চা খাবো। দেন আজকে কাহিনী হচ্ছে যে আমরা অফিস থেকে বের হয়ে আজকে মামা খুব অসুস্থ, 3-4 দিন যাবত। আমাদের শ্রদ্ধাভাজন সবার মামা, তো তাকে দেখতে গিয়েছিলাম এবং সেখান থেকে আস্তে আস্তে লেট হয়ে গেছে। এই জন্য
ব্লগও আজকেরা মানে করতে লেট হয়ে যাচ্ছে, আরও বৃষ্টি পড়ছে, ওয়েদারটাও খারাপ, এই জন্য এখান থেকে চা খেয়ে তারপর দেখা যাক কই যাই। And I'll fight till anxiety is foreign. I'm so sick of my mind's extortion. My whole life I just wanted someone who would notice me. My whole life I just wanted to be somebody to be. Yeah, I just wanna be great. আচ্ছা, সো গাইস, তোমরা হয়তো ভাবতেছো যে ময়লা পোতা চা খেতেছিলাম, হঠাৎ করে আমি অফিসে কীভাবে চলে আসলাম। তো বলবো জাস্ট তার আগে আমার একটা চা খাওয়া দরকার, কারণ খুব ঠান্ডা লাগতেছে। Searching for greatness in a sea of the dying and shameless, a sea of the aimless. I don't wanna be one of the nameless. I'ma wake up with the mindset that one day I'm gonna make it. And I don't think I'll be fine if I don't break my limitations. Don't try to stop me, I exist to write my own story. I'll make a decision if I want some peace or if I want the glory. Yeah, don't want a life that is complacent or possibly boring. I just want a life that is worth every day exploring. My whole life I just wanted someone who would notice me. My whole life I just want. ওকে, সো গাইস, কাহিনী হচ্ছে, তোমরা তো ভাবতেছো দুইটা চা কেন বানাইছি, আর একটা চা জারি হোক, একজনের হবে তো। সো কাহিনী হচ্ছে গাইস, হঠাৎ করে অফিসে চলে আসার কারণ হচ্ছে, ময়লাপোতা যখন চা খাচ্ছিলাম তখন হঠাৎ করে খুব বৃষ্টি শুরু হয়েছে। তো খুব বৃষ্টি হইলে বিষয় ছিল না, ব্লগ করতাম, কিন্তু বৃষ্টির সাথে সাথে শীতও ছিল। তো শীত আর বৃষ্টি তো ছিলই, সাথে বাতাসও ছাড়ছে। তো আমি তো এত তাড়াতাড়ি বাসায় আসার ছেলে না, তো তোমাদের ভাই আর পারতেছিল না শীত, বাতাস আর বৃষ্টি একসাথে। কি করলাম, তাড়াতাড়ি চলে আসছি, আর অফিসে একটু কাজ ছিল, এসে সেই কাজ শুরু করছি। তো চা খাচ্ছি এই কারণে যে খুব ঠান্ডা লাগতেছে, আর যদি ওইখানে থাকতাম ওই অবস্থায় তো 100% শিওর যে জ্বর চলে আসতো। আর আগামীকালকেও তো গোলাপ করতে হবে। তো কাহিনী কিছুটা এরকমই। তো দেখা হচ্ছে আগামীকাল। আল্লাহ হাফেজ, বাই। My whole life I just